আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সালমান উদ্দিন আছি আপনাদের সাথে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি উপভোগ করতেছেন, মহান রব্বুল আলমিনের অশেষ রহমত আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো কক্সবাজার রেলওয়ে প্রজেক্টের পক্ষ থেকে আবার একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ অপেক্ষা করবেন। ভিউয়ার্স, বিশেষ করে আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে ওঠা রেলওয়ে লাইনের মধ্যবর্তী একটি স্থানে। যদি রেলওয়ে লাইনের হিসাব দিই তাহলে 72 নম্বর কিলোমিটারে আমি এখন অবস্থিত এবং 7 নং রেলওয়ে স্টেশনে, রেলওয়ে জংশনে আমি এখন অবস্থিত। অবশ্যই আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি রেলওয়ে স্টেশন, রেলওয়ে জংশন হিসেবে পরিচিত। চলতেছে ছোটো বড় বিভিন্ন কর্মযোগ্য এবং যাত্রীদের সুব্যবস্থার জন্য যে ওভারপাসটি তৈরি করা হচ্ছে সেটিও ইতিমধ্যেই কিছুটা সম্পন্ন করা হয়েছে। বিশেষ করে এই 7 নং রেলওয়ে স্টেশনটি মনোরম পরিবেশকে ঘিরে গড়ে ওঠা কক্সবাজার জেলার অন্তর্গত ঈদগাঁও উপজেলা আওতাধীন ইসলামাবাদ ইউনিয়নে 3টি বৃহত্তর গ্রাম দ্বারা এই মধ্যবর্তী স্থানে খুব সুন্দর একটি পরিবেশে গড়ে উঠেছে। ইসুপের কিল, বোয়ালখালী এবং পতুয়াখালী দ্বারা সীমাবদ্ধ মধ্যবর্তী স্থানে। চলুন কাজের গতিতে যাওয়া যাক। এই 7ম রেলওয়ে স্টেশনের সর্বশেষ কাজ কতটুকু স্থাপন করা হয়েছে এবং কীভাবে করতেছে সেই সম্পর্কে আজকে আমরা দেখব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলকে বলা হয়ে থাকে ব্যস্তময় নগরী কিংবা ব্যস্তময় শহর, যার মূল কারণ হচ্ছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে রয়েছে প্রাচীনতম, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত এবং বাংলাদেশের ঐতিহাসিক অন্যতম পর্যটন স্পট কক্সবাজার। তারই সাথে চট্টগ্রামে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ আমদানি রপ্তানির একটি বাণিজ্যিক ঘাঁটি। সব কিছুই একসাথে কেন্দ্র করে বলা হয়ে থাকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল মানেই ব্যস্তম এক শহর এবং ব্যস্তম এক নগরী। যুগ যুগ ধরে বাংলাদেশের সব জায়গায় যোগাযোগ পথ এবং রেলপথের আসা যাওয়া থাকলেও 2000 পর্যন্ত রেললাইন ছিল এবং দক্ষিণ অঞ্চলকে আরও একটু উন্নত মানের, বিশ্বের কাছে রোল মডেল হিসেবে তুলে ধরার জন্য বাণিজ্যিক নগরী এবং পর্যটন নগরীকে আরও একটু দৃঢ় মজবুত যোগাযোগ ব্যবস্থার ডিজিটালে মাত্রায় নিয়ে যেতে চলতেছে সরকারের নানা জল্পনা কল্পনা। তারই সাথে দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে উঠতেছে একের পর এক ছোট বড় মেগা প্রজেক্ট এবং ব্যয়বহুল প্রকল্প। তার মধ্যে অন্যতম একটি মেগা প্রজেক্ট হচ্ছে 2000 থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে আবার গুন্দুম পর্যন্ত টোটাল যে 128 কিলোমিটার রেলওয়ে রুটটি কিংবা রেলওয়ে সংযোগটি স্থাপন করা হচ্ছে, সেটি দক্ষিণ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত মানের রোল মডেল হিসেবে তুলে ধরার জন্য বাংলাদেশ সরকারের এই আয়োজন। চলুন আরও একটু কাজের গতিতে যাওয়া যাক। মূলত 2000 থেকে কক্সবাজার
এই মেগা প্রজেক্টের মধ্যে স্থাপন করা হচ্ছে রেলওয়ে জংশন সহ 9টি রেলওয়ে স্টেশন। তার মধ্যে অন্যতম দোহাজারি, লোহাগাড়া, সাতকানিয়া, হারবাং, দুলহাজারা, ইসলামাবাদ, রামু এবং সর্বশেষ ব্যয়বহুল বাজেটে গড়ে ওঠা, যেটি দৃষ্টিনন্দন এবং নান্দনিক জিনুকার আদলে তৈরি করা হচ্ছে, রেলওয়ে স্টেশন কক্সবাজারের জিলংজে অবস্থিত। সব কিছুকে কেন্দ্র করে উঁচু নিচু পাহাড়ের বুক চিরে বয়ে আসা মনোরম পরিবেশে ঘিরে গড়ে ওঠা এই রেলওয়ে লাইনের সব কিছুই উন্নত এবং উচ্চতর মর্যাদা হিসেবে দক্ষিণাঞ্চলে অবস্থান করতেছে এবং বাংলাদেশের ব্যস্তময় শহর হিসেবে যে পরিচিত এবং খ্যাতি অর্জন করার সব কিছুরই এই দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে ওঠা। তাই সরকারের চোখ এবং বিশ্বের চোখ আরও একটু রাঙিয়ে তোলার জন্য যত ধরনের এই আয়োজন, বিশেষ করে আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে ওঠা সেই রেলওয়ে লাইনের কিংবা রেলওয়ে সংযোগের 7ম রেলওয়ে জংশনে অবস্থিত, যেটি স্থাপন করা হচ্ছে কক্সবাজার জেলা আওতাধীন ঈদগাঁও উপজেলা অন্তর্গত ইসলামাবাদ ইউনিয়নে 3টি বৃহত্তর গ্রাম দ্বারা খুব সুন্দর একটি সবুজ গালিচার বুকে, সবুজ শ্যামলর বুকে মধ্যবর্তী স্থানে স্থাপন করা হচ্ছে। বোয়ালখালী ইসলামাবাদের একটি অন্যতম অংশ এবং পতুয়াখালীও ইসলামাবাদ ইউনিয়নের একটি অন্যতম অংশ এবং ইসুফের কিল ইসলামাবাদ ইউনিয়নের একটি অন্যতম অংশ। মূলত এই 3টি বৃহত্তর গ্রাম দ্বারা মধ্যবর্তী স্থানে জেনেটিক ঝিনুকের মাঝে একটি মুক্ত, সেভাবেই স্থাপন করা হচ্ছে এই রেলওয়ে জংশনটি। যদিও রেলওয়ে জংশন এবং সব কিছুর মাত্রায় ঘনবসতি কিংবা যোগাযোগের জন্য অন্যতম একটি স্থানে এই রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হচ্ছে। ঠিকাদার প্রতিষ্ঠানটি জানিয়ে দিয়েছেন রেলওয়ে স্টেশনের কিংবা রেলওয়ে প্ল্যাটফর্ম, রেলওয়ে লাইনের ওভারপাস এবং রেলওয়ে স্টেশনের যে কক্ষ রুম সব কিছু মিলে প্রায় 70 কাজ সম্পন্ন করা হয়েছে বলে ঠিকাদার প্রতিষ্ঠানটি জানিয়ে দিয়েছে। মূলত কক্সবাজার 51 কিলোমিটার রেলওয়ে অংশে মেগা প্রজেক্টকে ঘিরে গড়ে ওঠা 128 কিলোমিটার রেলওয়ে লাইনের মধ্যে কক্সবাজার এরিয়াতে বরাদ্দ করা হয়েছে 51 কিলোমিটার অংশ, যেখানে সিইসি ইসিসি অর্থাৎ চীনা সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন তাদের আওতাধীন 17 কিলোমিটার স্থাপন করা হচ্ছে, যেখানে রয়েছে 2টি রেলওয়ে স্টেশন। চকরিয়া থেকে একটু দূরে অবস্থিত, প্রায় 17 কিলোমিটার হিসাব করলেই পানির ছড়া মতো এই সিসি কোম্পানির রেলওয়ে তাদের আওতাধীন গড়ে তোলা হচ্ছে এবং তাদের 17 কিলোমিটার রেলওয়ে লাইনের মধ্যে যে 2টি রেলওয়ে স্টেশন স্থাপন করা হচ্ছে সেগুলো ইতিমধ্যে খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। ভিতরে বাহিরে ওভারকাজ এবং সব কিছুই মোড়ানো। চলুন আর একটু সামনে যাওয়া যাক। মূলত
অন্যান্য রেলওয়ে স্টেশনের তুলনায় এটি একমাত্র রেলওয়ে স্টেশন যেটি বৃহত্তর 3টি গ্রাম দ্বারা এবং গণবসতি খুব সুন্দরভাবেই এটি স্থাপন করা হচ্ছে এবং এখনো পর্যন্ত এই রেলওয়ে স্টেশনকে ঘিরে চলতেছে ছোট বড় বিভিন্ন কর্মযজ্ঞ। প্ল্যাটফর্ম থেকে শুরু করে কক্ষ থেকে শুরু করে স্টেশনের মূল অবকাঠামো ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এবং চতুর্দিকে যে বাউন্ডারিগুলো দেওয়া হচ্ছে সেগুলোও ইতিমধ্যে গাঁথনি শুরু করে দিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো। চলুন আরেকটু কাজের গতিতে যাওয়া যাক। মূলত ঈদগাঁও উপজেলার অন্তর্গত যে রেলওয়ে জংশনটি স্থাপন করা হচ্ছে সব কিছুরই মাত্রা খুব সুন্দরভাবে গড়ে তোলা এবং চলুন আমরা একটু ভিতরে ঢুকি এবং ভিতরের যে রুমের অবস্থা কতটুকু কাজ সম্পন্ন করা হয়েছে সেই সম্পর্কে আমরা একটু দেখব। যাই হোক ভিউয়ার্স, একটি কথা অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য আমাদের এই ভিডিওগুলো করা। তাই অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন লাইক কমেন্ট কিংবা সাবস্ক্রাইব শেয়ার করে সাথে থাকবেন এবং কোন জায়গার ভিডিও দরকার আপনাদের সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলুন কাজের গতিতে যাওয়া যাক। রুমের ওয়্যারিং এবং খুব সুন্দর একটি কক্ষ দ্বারা এই রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হচ্ছে অবশ্য আমরা দেখতে পাচ্ছি। ভিতরে বাহিরে কক্ষের জানালা থেকে খুব সুন্দর একটি দৃশ্য উপভোগ করা যায় এবং প্রতিনিয়ত কর্মযোগ্যটি আরও একটু দৃঢ় এবং সহজতর করার জন্য ক্রেন ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে ব্যবহার করা হচ্ছে এক্সকাভেটর। ছোটোখাটো গাঁথনি এবং যে ঢালাইয়ের কাজগুলো রয়েছে সেগুলোও ইতিমধ্যে সম্পন্ন করা হচ্ছে। মূলত যে বৃহত্তর পরিবেশ দ্বারা এই রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হচ্ছে সেই সম্পর্কে আজকে আমরা দেখব। দৃষ্টিনন্দিত নান্দনিক দক্ষিণ অঞ্চলকে ঘিরে গড়ে ওঠা এই রেলওয়ে স্টেশনের বরাদ্দ 18,73,32,512 টাকা এবং যেটি শুরু হয়েছিল 2017 সাল থেকে, শেষ করার কথা ছিল 5 বছর মেয়াদ নিয়ে 2022 সালে। এরই ভিতর 2020-21 করোনার মহামারী ভোগান্তির কারণে যে 2টি বছর কাজ করার কোনো পরিকল্পনাই ছিল না, সেই প্রেক্ষিতে আরও 2 বছর মেয়াদ বাড়িয়ে করা হয়েছে 2024 সাল পর্যন্ত এবং ঠিকাদার প্রতিষ্ঠানগুলো জানিয়েছেন 2023-এর শেষের দিকে এবং 24-এর শুরুর দিকে এই রেলওয়ে সংযোগটি চালু করা হবে এবং বাংলাদেশ রেলওয়ে মন্ত্রণালয় দপ্তর এবং নুরুল ইসলাম সুজন এমপি জানিয়েছেন 2023-এর শেষের দিকে জুন মাসের মধ্যেই ট্রেন চালু হবে। তার মধ্যে ব্যতিক্রমী একটি সংযোগ স্থাপন করা হচ্ছে, সেটি হলো 2000-তে কালুরঘাট ব্রিজ, যেটি ছিল ব্রিটিশ আমলের একটি ব্রিজ, যা দ্বারা ভারী দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে ওঠা এই রেলওয়ে ট্রেনগুলি পুরাতন ব্রিজ দিয়ে আসা যাওয়া সম্ভব হবে না। সেই প্রেক্ষিতে নতুনভাবে ব্রিজটি স্থাপন করার জন্য চলতেছে বিভিন্ন কর্মযজ্ঞ
যা হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।